আমাদের এখানে কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি ঝড়। এই এই এদিকে আহ। এখন কিন্তু জ্বরই ডেকেছে। কোন থেকে আমার 2000 আনছে ঝড় ওরা রাখে তো বিছাইলে এক মাঠে থাকবো না। বৃষ্টি ওরা আনছে খালি বৃষ্টি না ঝড়। ওই যে অবস্থা দেখলে বুঝতে পারবেন আপনারা কেমন ঝড়। এ জ্বর হবেন তোমার এ তো পশ্চিম দিকে জ্বর আসতেছে, এইদিকে তোরা বোঝা যায় না। ওই যে নারিকেল গাছ থেকে বোঝা যায় কিরকম জ্বর হয়েছে, প্রচুর পরিমাণে জ্বর। সময় কিন্তু অনেক জ্বর হইলো আর একটু ও বাবা জিল গায় কি অবস্থা। অন কিন্তু হালকা একটু কম। তা মোটামুটি শেষ হয় নাই। আবার নতুন করে জ্বর আসতেছে, নতুন করে নামতেছে। না ঘরের ভিতরে হ বাবা গো। মা ঘরের ভিতরে হ দিল গাইতেছে। আবার ফিরে বানছে কি অবস্থা। দুয়া একবার দিয়ে গেল আমাদের দুয়া যাগো পাকা তাগো তো সমস্যা নাই। যেমন বরদাগো পাকা, অপুগো পাকা, কৃষ্ণগো পাকা, আমাও কাঁচা। দুয়া একদম ওই যে ধুয়ে নিয়ে গেছে গা। অবস্থা খুব ভয়াবহ এবার। তরু হচ্ছে আসে সারাবা খাইতে দিতেছে, বসি আছে, খুদ আছে।
আশের ছাও হচ্ছে 3টা। এই উপরে দিও না, উপরে হেরে বুঝলা জল খেবেন না পাগল হয়ে গেছে। জল খাইলি আর দেন হে বেশি দিছ। জল খাইব জল খাই জল খাইলে তাই কত দিব, কত খাইলি ওই নিচে পড়বা আনছে, এই পড়বাই নিচে নিচে। আর খাবার একটু কম দিন নাকি, এত খাবার খায় না তো, নষ্ট করে ফেলো। বৃষ্টি কিন্তু চলে গেছে। এই যে আমাদের এই জায়গা দেখে নদী হয়ে গেছে, এই জায়গা জল যাওয়ার কোনো প্রসেস নাই, তার জন্য বইরে গেছে। মাটি কোনো যায় নাই, মাটি হইতে নিয়ে আস, মাটি দিয়ে রে আস। এই তো আমাকে ডোয়ার অবস্থা। এই যে সকালবেলা তো জরি হয়ে গেল, জরির পরে আর কি বাইরে বেরোনি, দেখি পরিবেশটা কেমন। এই যে ডেল ভেঙে গেছে, এটা মানে ভেঙে গেছে কি মানে হেলে গেছে। আর আমার পালান পাট তো বড় হবেন সেল, তার যে অবস্থা পাট আবার ডেকে গেছে। পুকুরে আবার জল জমে গেছে। আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। ইমরান কি করস? আসে যাও কয়টা আনছত? চীন আসে যাও কত করে? একটা 150 টাকা করে পিস। দেখছে চীন আস কেমন। আমি আনছি যে এই আনছি, আমি পাতি আস আনছি, সে একটা তো কে নিয়ে গেছে, কারণ 3টা আছে। তুই না চীন আস আনছে, তো দেখে আসি কেমন। বলো কি খবর টবর? ও এ হে ওটা মানে বাঁচবো না। হ্যাঁ ওই যে গার খেত করে যে সর এ কাকি আস দেই গা না হারেন নাই। এই যে এই জিরে ভালো না, ই নাই হয় না বাসে না। ওই যেমন এগুলো তো ইয়ে ফুটানি আর ধুরু তুই গ্যাস কে যা আসবে না, সুন্দর আছে কিন্তু ওই যে এই যে এটা ওই করা এটা চোখ মুখ তো ওই গোলা হয়ে গেছে। ওই তো হরে তো কই কি কি দিয়ে ফুটাইছে? আর 150 টাকা করে একজনে ব্যক্তি নিয়েছে জোর করে আনছি। ওই মা ইমরান পাই আস কিনছে চিনাস 150 টাকা করে। হ্যাঁ 300 টাকা জোর, আর তোমার হইলো একটা হইলো বান দুধে বান মরে যাবো গা। অবস্থা অবস্থা ভালো না, করুন অবস্থা। এনে আইছি এই যে কইছি এলো জরি হইলো, জরির পর মরে নাই, মরবো মরবো ভাব হইছে। আর কয়দিন দিলে তাই না? এই মামাকে ই করলে কেমন হয়, ওই যে একটা মুরগি আইনে আর আশের ডিম বসে দিমু, তা না গুগে দিদি এক একটা 50 টাকা করে পিস, 100 টাকা জোড়া ওই ইয়াস তাপ না গুক আসে মুরগি তো দিব না তাপ। তাপ আমরা দিনকে
খেতে তো সার দিছি, সার কি কামে নাকছে না? পানি দিতে পারি আর এত কালো হইলেও হয় না, ভাল লাগে না। বে নৌকা চালাবে না নৌকা চালাবে কি যাই দেখালে কই বলে সার কম হইছে এই যে খেতে তো ওই যে তো পর বানছে, ফুল বানছে, কতই না ফুল বানছে। ওই যে আমরা ওই দেখো যে থুরাইছে আমরা, ফুলে বেরোইছে। কৃষ্ণ নৌকা চালানি যাইব হনে। হ্যাঁ হ্যাঁ না মালি মই ধরে নদী না বলো বলো কি অবস্থা? মালা কেমন আছো তুমি? ভালো আছো নি? অবস্থা জলে বানা চাও এই মা, আমি আমার খেয়ে দোকানে যাম। বডি লাগা বডি কইলো আবার তো বৃষ্টি নামে, এই যে কাইলা করছে। স্নান না না যার না গো ভাই, বডি খাওয়া করতে মুশকিল দেয় না ছুটি চাইলে ছুটি দিব না, ঈদের বেচা কিনে না। কাজ দিবেন না করে বলডো বলো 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 যে কাজী বলো, আমি খালি জুতা খাই আর আমাকে ডোয়া খুদে। কাকে দিয়ে কইতা লাগছে তোকে আমরা দিয়ে কি কই দে করছি কি জোরে আপু কর করছস কে ওই তো আমাকে দোয়া মো খুই দে। আপু করে কুদাম নাকশা লাগবে ভালো করে জোরে করছি মা কোন যাও? নাও যাই যাই মন দিয়া তোমরা খাদ্য গাই আবার বৃষ্টি নাম মানছে। নৌকা চালা মরতে পার নৌকা চালা হানি এবছর ধান ভালো হইব, আবার খেত নিয়ে দিও লাগবো। আং গোজে চেক করে নেড়ে কিরা করছিস বাবা আমি দিন আইলা কাঁচা না খামু ওই যে আম বড় বড় হয়ে গেছে গাড়ি, আর কয়দিন, আর 15 দিন পরে আম দিয়ে মনে করো যে তখন একটু বড় বড় তোর সারা খাড় তো গই খেত কনি রে। বদির কাছে আম দিম ছানা বলে এই যাই বলছো কইতে কইতে কি গো ও বদি ওই দাসি আর দিছে কি ও হাই হাই বেলা বলো হাই দিলে না রা আহ ওইমকে যাই বৃষ্টি পড়বান যাব বৃষ্টি পলে বলো ওই খেত মুগি যাই। পাকে সাতটা পর না তোরা ঘুঘু পাখি। আর অনেকে জিজ্ঞেস করছেন আমার মা রা কয় ভাই বোন, তো আমার মা রা মানে 2 ভাই, 2 বোন 1 ভাই। আর হচ্ছে আমরা কই গেছিলাম মামা শ্বশুর বাড়ি, অনেকে জিজ্ঞেস করছেন। আমরা গেছিলাম বাসলিয়া থানা, মানে টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইল জেলা বাসলিয়া থানা না, বাসাল থানা বাসলিয়া ও বাসাল থানা বাসলিয়া। যাই হোক, তোমার মামার বাড়ি তুমি ভালো জানো। তো গেছিলাম, আমরা এসে পড়ছি। তুমি আইছো ইন্দা নাস্তা বানাইলো গেরা নাস্তা। বলো তুমি নাস্তা যাবেন ইমরান গো বাড়ি এটা বাবা রে কে তারি ওমা উনি কি কই মাছ উঠছে গবেষণা কোন কি হ্যাঁ ওই যে ওইদিকে নিয়ে যামনি কি করবা খেত নিয়ে যাইবে জুলাভাতি এই যেটা সিঞ্জুরি পুরা নীল যে কি ভুট্টা কম হইছে ভুট্টা ওই কেদা গুড উড়ে দিছে রে ওই যে উড়ি চঙ্গড়ি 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 নে ওই যে সাদা আমরা উড়ামু আমরা উড়ে না আনো না
চমকুটি দিয়ে কি করুম গুলো গেছে থাকে গবেষণা করবা ওই গুড্ডু উইরা তোমাকে পুষতে হয় খাবে নে আমার বেহেজে কান্দায় গুড্ডি দিয়ে এক লাইন নিয়ে হাম জ্বালাই চলে না দিবে তে গুড্ডি নিয়ে আমার মা এটা তো বড় মা হয়েছে বড় দেখ পাট জ্বালাইছে না বুলু কি জ্বালাইব নি ওই জ্বালিবেনছে আবার অতিথি পাখি গো ওই যে গাছে বই বাবা আরে কি ওরা কি প্লেন কোনটা পিলেন উড়ে গেল ওই যে গাছে বললো অতিথি পাখি আবার আন্ধার করছে আবার বৃষ্টি নামবো পুরা ওকে আলাদা করে দেখা যায় দেখ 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 মানাও যাই গে না খালি আবার আন্ধার করছে বৃষ্টি নামবো খাই গে খেয়ে আমার দোকানে যাম দৌড় দাও এক দৌড় দাও গা ওই দেখ ওই যে পাতা খেবেনছে করতেই হাফ গরু হ্যালো পাতা হাফ কুত্তে বুঝো না পাতা খেবেনছে তাই খেয়ে দে না ভাত খেয়ে দে না পাতা খাস হাফ গরু হাফ কুত্তে কইলাম না জোরে জানাম দেখছো বৌদি জীবনে প্রথম দেখো দেখছি না জীবনে আগে হইতেছে সব দেখতেছি এলা এই পেয়ারা গাছ নিলো না দেখি গা পেয়ারা গাছে এলা আগে আছে আমি বুঝলাম থেকে গেছিলাম ওই নিয়ে ছুঁয়ে গেছে ওই যে জাম গাছ পেয়ারা গাছ ওই মা নৌকার তল ব্যাং বলো জল খাও তুমি বাবারি মাছ পাইছে না কৃষ্ণনগর যাইব দে ধর তো এই যে আমাকে পাকুন বিষ এটা কি নিয়ে যাবে নিয়ে যাই বিছন নিয়ে যাও এটা ভালোই পাবো কত বছর বুনবা না এটা বিচি রাইখে দিব টান দাও যাইতে গাছটাই মেলা বাগুন খাওয়া হয়েছে এই যে গাছটা নষ্ট হয়ে গেছে এই হ্যাঁ নে তুই নও যাই আর গো আবার বলে তুমি উড়াল থাবা দেই এ থাকবো না জলে হ্যাঁ বড় তুই বই খাওয়ান পাবেন না থাকবো না কারণ আছে ডরায় এখন নামতে ও বাবা পাতা খেবেনছে না থাক এনে থাক আগেই দেখিস কে না হে কে নিয়ে যায়গা হাত উড়ার বানছে ও মা আমার খেবার দাও খেয়ে যাই গা আসে চাও তো ই করে আবার কে থাবা দিয়ে নিয়ে যায়গা দেখো না হ্যাঁ কেন আমরা হেন কেন বহা আসছিলাম খালি উড়াল দে খালি নিয়ে যায়গা
আর ডরায় তারপরে থেকে না নামতে নামতে ডরায় ওই খাঁচার ওই যে ওই খালইতেই থাকে। ওই যে তুমি বলে না সাদারা নিচে ওই যে সাদারা ওই কালারা নিচে ওই যেটা ছোট থাকবো ছাওটা ওই এই যে সামনেরটা। ওই মা খাবার দাও গো। তো আমি খাওয়া দাওয়া করে নেই এখন, আবার আমি দোকানে থাকি মির্জাপুর। এখন তো রঙের কাজ টাজ নাই, তার জন্য এখন দোকানে থাকি। এই সিজন ঈদের সিজন শুধু। তো খাওয়া দাওয়া করে এখন দোকানে যাবো গা, 9টা বাজে। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।